Hi guys, welcome to Priyanka's channel. So today we gonna show না বাংলাতেই এমন বলি কিছুই না, ঠিক আছে। আমরা দেখাতে তো যাচ্ছি মনসুন ইন बैंगलोर। यस सी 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 हाय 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 मैं यूट्यूब में डालेगा, ठीक है ये so cute people। बैंगलोर पे हिमाचल आ गया। तो এটা আমার কলেজ থেকে এমন দেখতে লাগে কত कितना अच्छा लग रहा है ना, इतना अच्छा लग रहा है। जंगली इंसान लोग क्या इतना ठंड लग रहा है वो मुझे तो सेरांगेओ मॉनसून मॉनसून देखो पूरा जंगल ही जंगल है यार इधर तो। हाँ हाँ बारिश आ रहा है, हाथ तो भीगेगा ही। यहाँ ना अच्छा है। देखो ये लोग मेरे लाइट नहीं दिख रहा है। জানি না বৃষ্টিটা দেখাচ্ছে কিনা ফোনে, বিকজ একে যদি ঘুমোয় শুয়ে যায় দেখাচ্ছে এই দেখাচ্ছে এই বৃষ্টিতে কত মজা লাগবে। এরা এনজয় করছে বৃষ্টিটাকে। उसका गार्ड बॉडीगार्ड ছুটি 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 কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আমার খাটটা আমাকে ডাকছে, আমি ঘুমাবো ঘুমাবো, খালি ঘুমাবো আর খাবো, জীবনে এছাড়া কিছুই নেই। টিরি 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 প্রীতি मुझे सुसु सुसु था सुसु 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 এই যে সামনে যে ব্রিজটা দেখছো মানে স্কাইওয়ে, এটা ক্রস করতে হয় আমাদের যেখানে আমি থাকি সেখানে যাওয়ার জন্য। আর এই জায়গাটা অপূর্ব সুন্দর লাগে দেখতে, উপর থেকে রাতে আরও বেশি সুন্দর লাগে। খালি গাড়ি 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 গাড়ি, এমন একটা গাড়ি যদি আমারও থাকতো কত সুন্দর। আজকে বৃষ্টি হয়েছে না সকাল থেকে, এখনো হচ্ছিল যদিও কিছুক্ষণ আগে। আর আমার ছাতা নেই বলে আমি দেরিতে আসি। বলে কি খাওয়াবো, খাওয়াবো, খাওয়ালো না। আজকে আমাকে সব দোকানগুলো দেখিয়ে দেখিয়ে নিয়ে চলে আসলো। সকালবেলার থেকে আমি চিকেন কিনছি, গাড়ি দিছি, 190 টাকা খরচা হয়ে গেছে। এই যে এই পাপি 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 বললি আমাকে? হ্যাঁ তুই তাহলে পাপি নাম্বার 100। ইয়েস আই অ্যাম। ওই যে মিষ্টি, ওই যে চুপচাপ করে আসছি। এটা হলো আমাদের ওই সেই মরার রাস্তা যেখান দিয়ে আমরা ডেলি পিজিতে যাই। আনফরচুনেটলি আমাদের জামাগুলো তিনজনের একই রকম। দেখো দেখো না, দেখো গাইস দেখো গাইস দেখো না, আমরা একই একই জামা পরেছি। অ্যাকচুয়ালি এটা প্ল্যান করা হয় না। না অ্যাকচুয়ালি এটা প্ল্যান করা হয় না, ঠিক আছে। আমরা কাকিটাও সেম ক্লাসে এসে দেখতে পাই যে আমরা কাকিটাও সেম করেছি, দেখো চলে গেল। ওর গাড়ি হেবি গন্ধ করছে, এই জন্য আমার গায়ে ঘেসে আছিস। তুই যে বলিস সেগুলো আওয়াজ লেগে যায় মুখে। আরে দেখো লোকের গাড়ির या ওকে ওকে একটা ভালো ফোন নিয়ে আসি গাইস, এইসবই করে গাইস। দেখো নি তো কি করে দেখবে, ওয়েস্ট বেঙ্গলের মাল। ये देखो बाय बाय। ও জানো না ওটা ঠিক আছে, বাই বাই। হাই গাইস, আমি স্বপ্ন সুন্দরী। ক্যামেরা পরিষ্কার না করলে যা হয় কত। আমার ফোনে ক্যামেরাটা ভালো, বুঝছো না কেন? এই তো বুঝে গেছি। আমার কেমন লাগে লাগে। আর তোমার যদি এই বিনা লিপস্টিক বিনা গাইস একটা জিনিস দেখাবো। তোমার যদি এইসব দেখতে আমাদের ভালো লাগে তাহলে প্লিজ ডু সাবস্ক্রাইব মাই চ্যানেল। স্টে টিউন। থ্যাংক ইউ গাইস বাই।